কিছু দাঁতের মতো বিষ, বিষ নানা বিষ বুঝলো না? ওই ওরা ইয়ে করে মাথা খাইটা ছিল্লা আমাদের মাইক মাছ রাখতে রাখাই না, আমার একবার দেখলাম গরু আছে না, গরু মরার জন্য অনেক সময় গরু মরে যায় না, এটা আবার লয়ে আই না ইয়ে করে আগুন দিয়ে সুন্দর ঘুরে ঘুরে পেটটা ফেলে ফেলায়, পেটটা ফেলে না উল্টা অটো আছে মুড়ি টুড়ি সব ফালা দেয়। আর পছন্দ করে আছে না, ঠিক আছে না, সামনা সামনা এদিকেও আগুনটা বুঝা দেখা এখানে দিয়ে ওরা সুন্দর মতো ইয়ে করে পরিষ্কার করে এমনি আলাদা পরিষ্কার করে বুঝা দিলে আগুন মশলা টসলা করতে দিয়ে দেয় না, তারপরে মাংস মাংস আছে না সব শীত হয়ে যায়। আর ওইগুলো তোমার ওই চালু চালু হয়ে যায় হয়ে গেলে বাস এখন ওরা পুরো ইয়েটা উঠায় উঠাইয়া চাপাতি আছে না, চাপাতিতে সুন্দর মানে শক্তিও লাগে না কাটে। আর ওই যে তোমার ওই যে রাইসগুলি আছে না ভাত হয়ে থাকে জায়গা দেয়। বর্ষার সময় সকাল দিকে বহুত মানসিক টেনশন আছে, পোশাক পোশাক শরীর পোশাক অতিরিক্ত পোশাক দেয়। আর তোমার পায়খানা রাস্তা তো শরীরে ব্যথা করে, পায়খানা রাস্তা ব্যথা করে বুঝছো, শরীরে পায়খানা রাস্তা ব্যথা করে আস্তে আস্তে সমস্যা যদি আল্লাহ জানে মানুষের চাপে আছে টেনশন। ডাক্তার দেখাতে এবার সাথে সপ্তাহে কলা খাইছি না, কলা টলা খাইলে একটু আলাদা লাগে ভাই নেই কলা খাই মানসিক চাপে আছে। ডাক্তার দেখেন, ডাক্তার না দেখে নেই বরিশাল বরিশালে তোমার ওই যে আমার অঙ্কুরাতরের সমস্যা হয়েছে অপারেশন করছে, কিন্তু এখানে আমার মারছে, আমার তো আর মারে নাই ডাক্তার দেখেন, ডাক্তার দেখে ওষুধ দিলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। কফি খায় খেতে খেতে এই সমস্যাটা বাড়ছে।
তিন মাস তিন মাস করে খাই না বলে কফি খাইবা না লঞ্চা খাইবেন লঞ্চা এখন তো তোমাদের খাইতে হবে